চিকেন ছাড়াই তৈরি হবে চিকেন ললিপপ। বাড়িতে ছোট বড় সবার বায়না মেটাতে এইভাবে একদম সহজ পদ্ধতিতে এই খাবারটি বানিয়ে দিন। একদম চিকেন ললিপপের মতো দেখতে লাগবে, খেতেও দারুণ মজা আর দেখতেও ভীষণ সুন্দর। এই রেসিপিটি বানাতে একদম কম খরচ লাগে, খুব সহজেই ঘরের মশলাই তৈরি করতে পারবেন এই চিকেন ললিপপ। তাহলে চলুন কিভাবে চিকেন ললিপপ বানাতে হবে দেখে নেওয়া যাক। এই খাবারটি বানাতে আলু ব্যবহার করব। প্রয়োজন মতো আলু নিয়ে নিতে হবে। তো আমি এখানে 4খানা মাঝারি সাইজের আলু নিয়েছি। আলু প্রথমে সেদ্ধ করে নিয়ে তারপর ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হবার পর খোসা ছাড়িয়ে নেব। তো সবগুলো আলুরই খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই চিকেন ললিপপগুলো ভীষণ মজার, একদম কম খরচে বানানো যায়। খরচ তেমন কিছুই নয়, বানানো শেষে আপনারা বুঝতেই পারবেন। আর আমরা মায়েরা সবসময় বাচ্চাদের বায়না সামলাতে সামলাতে অস্থির হয়ে থাকি। যদি কখনো চিকেন ললিপপ খাওয়ার বায়না করে, এইভাবে কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই চিকেন ললিপপের মতো দেখতেই এই খাবারটি বানিয়ে দিতে পারবেন। ওরা খুব খুশি হয়ে যাবে। শুধু ছোটরাই কেন, বড়রাও কিন্তু এটা ভীষণ পছন্দ করবে। জলখাবার হিসাবে এই মজাদার খাবারটি অবশ্যই বানাবেন। দেখুন আমি প্রথমে আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়ে একটু হাত দিয়ে মেখে নিলাম। এবারে এর মধ্যে কিছু মশলা দেব। দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, আর এর মধ্যে ঝালের জন্য আমি 2টো কাঁচা লঙ্কা ঝিরিঝিরি করে কেটে দিয়েছি। বাচ্চারা খাবে এই জন্য আমি 2টোই দিলাম, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। আর দিচ্ছি ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি আপনারা বেশি কম করতে পারেন নিজেদের পছন্দ মতো। আর স্বাদ অনুযায়ী লবণ দিলাম, 2 রকমের লবণ দিয়েছি, সাদা লবণ আর বিট লবণ। সামান্য একটু ভাজা জিরে গুঁড়ো দিচ্ছি। আর সেই সঙ্গে চাট মশলা দেবো 1/2 চামচ মতো। আর একটুখানি মানে 1/2 চামচের একটু কম গরম মশলা দিলাম। মশলা খুবই সামান্য দিতে হবে, যেহেতু চিকেন ললিপপ তৈরি করছি তাই একটু করে মশলা এখানে যোগ করলাম। এবারে সব কিছু দিয়ে একসঙ্গে ভালো করে একটু চটকে চটকে মেখে নিতে হবে। আর চিকেন ছাড়াই যদি চিকেন ললিপপের মজা নিতে চান তাহলে ভিডিওটি কিন্তু টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ দেখুন। প্রতিটি স্টেপ দেখলে আপনারাও খুব সহজেই চিকেন ললিপপ বানিয়ে ফেলতে পারবেন চিকেন ছাড়াই। এবারে দেখুন আলু মেখে নেবার পর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারের জন্য আমি 1 কাপ ময়দা নিলাম। আর এর মধ্যে মশলা তেমন কিছু নয়, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিচ্ছি। এখন অল্প অল্প করে জল মিশিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ক্ষেত্রে কিন্তু একটু ঘন করে ব্যাটার তৈরি করতে হবে, তাই একবারেই বেশি জল ঢেলে দেবেন না, তাহলে ব্যাটার পাতলা হয়ে যেতে পারে। একটু একটু করে জল মেশাবেন আর একটু মিশিয়ে মিশিয়ে দেখবেন ব্যাটার কতটা ঘনত্ব আছে। তো আমি জল মিশিয়ে ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটার কিন্তু বেশ ঘন আছে। এবারে কিভাবে বুঝবেন ব্যাটার সঠিক তৈরি হয়েছে? চামচের পেছনে যদি ব্যাটার লেগে থাকে তাহলে বুঝবেন ব্যাটার সঠিক তৈরি হয়েছে। দেখুন এইভাবে চামচের পেছনে লেগে থাকলে বুঝবেন ব্যাটারের ঘনত্ব একদম ঠিকঠাক আছে। ব্যাটার রেডি করে নেবার পর এবারে আলু কেটে নিচ্ছি। এটা কিন্তু সেদ্ধ আলু নয়, কাঁচা আলু। আলুর খোসা ছাড়িয়ে তারপর এইভাবে লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিতে হবে। আমি এখানে মোট 2টো আলু এইভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে নিলাম। এই লম্বা আলুর টুকরোগুলো ললিপপ তৈরিতে কাজে লাগবে। কিভাবে আমি এই আলুগুলো ব্যবহার করব সেটা আপনারা একটু পরেই দেখতে পাবেন। আলুগুলো কেটে নিয়ে তারপর পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে একটি প্লেটে আমি রেডি করে নিচ্ছি। আর আলু রেডি করে নেবার পর পাউরুটির টুকরোগুলো রেডি করে নেব। রেডি বলতে তেমন কিছু নয়, মানে ওই পাউরুটির সাইডে যে ব্রাউন কালারগুলো আছে এগুলো ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিতে হবে। আর বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন আজকে ভিডিও দেখছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এইরকমই মজাদার নতুন নতুন আরও রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাছাড়া আমার রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য পাশের বেল আইকনটিও অবশ্যই অন করে রাখবেন। যদি এখনও না করে থাকেন তাহলে প্লিজ আজই করে নিন। পাউরুটির সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে পাউরুটিগুলো রেডি করে নিলাম। এবারে যে পাউরুটির সাইড থেকে যেগুলো বাদ পড়েছে সেগুলো কিন্তু বাদ যাবে না, এগুলো এই ললিপপ তৈরির কাজে আসবে। এগুলোকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব, তাহলে খুব সুন্দর একদম দোকানের মতো পারফেক্ট ব্রেড ক্রাম্ব তৈরি হয়ে যাবে। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ব্রেড ক্রাম্ব তৈরি করে নিলাম। এটা আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু খুব সহজেই ব্রেড ক্রাম্বও আপনারা তৈরি করে নিতে পারবেন। ব্যাস সব কিছু রেডি। এইবারে করব সব থেকে মজার কাজ। আমি এবারে মেখে রাখা আলু থেকে একটু একটু করে আলু নিয়ে ললিপপ তৈরি করে ফেলবো। দেখুন হাতে আমি আলুগুলো গোল করে নিয়ে একটা লম্বা আলুর টুকরো নিলাম। এবারে তার মাথায় এইভাবে গোল করা আলুটা এইভাবে চেপে চেপে ললিপপের মতো করে বানিয়ে নেব। দেখুন কত মজার আর কত সহজে বানিয়ে ফেললাম। এইভাবে একটা একটা করে সবগুলো বানিয়ে ফেলবো। এটা বানানো খুব সহজ। হাতে মেখে রাখা আলু এইভাবে গোল করে নিয়ে একটা লম্বা আলুর টুকরোর মাথায় এইভাবে ললিপপের মতো করে বানিয়ে ফেলতে হবে। বাচ্চাদের দিলেও ওরা মজা করে বানিয়ে ফেলবে, এত সহজ।
আর বানাতে ভীষণ মজার। আর এই যে পাউরুটির টুকরোগুলো, এগুলো একটা করে নিয়ে জলে একটুখানি ভিজিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর নরম হয়ে যাবে। তারপর চিপে জল নিংড়িয়ে নিতে হবে। এভাবে চিপে নিলে জলও বেরিয়ে আসবে আর এইভাবে নরমও হয়ে যাবে। এবারে একটা একটা করে রেডি করা ললিপপের মাথায় এই ভেজানো পাউরুটি টুপির মতো করে লাগিয়ে দিতে হবে। ঠিক এইভাবে হাত দিয়ে চেপে চেপে যেমনটা চিকেন ললিপপ হয় সেইভাবে একটা আকার দিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল। ভীষণ কিউট দেখায়। যখন বানাবেন দেখবেন খুব ভালো লাগবে। একটা একটা করে একইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। বানাতে বানাতেই মনটা ভরে যায়, এত সুন্দর দেখতে হয়। এখন পরবর্তী কাজটা করে নিতে হবে। রেডি করা ব্যাটার আবারও একটু চামচ দিয়ে নাড়িয়ে দিচ্ছি। এতে করে খুব ভালোভাবে এটা গুলে যাবে। এখন দেখুন হাত দিয়ে চামচের পেছনে এইভাবে একটা রেখা কেটে দেখবেন, যদি এইভাবে মাঝখানটা ফাঁকা হয়ে থাকে তাহলে বুঝবেন ব্যাটার খুব সুন্দরভাবে রেডি হয়েছে, ঘনত্বটা একদম পারফেক্ট আছে। এবারে এই ব্যাটারের মধ্যে একটা একটা করে ললিপপ নিয়ে ডুবিয়ে দিতে হবে। যেমনটা চিকেন ললিপপ তৈরি করে ঠিক একই পদ্ধতিতে এটাও বানিয়ে ফেলতে হবে। এবারে ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে খুব ভালো করে সব দিকে একটু চেপে চেপে মাখিয়ে দিতে হবে। এভাবে করলে একদম চিকেন ললিপপের মতো দেখতে হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। যতক্ষণ না কেউ খাবে বুঝতেই পারবে না যে এটা চিকেন ললিপপ না। একদম চিকেন ললিপপের মতো করে আমি সবগুলো একইভাবে গড়ে নিলাম। দেখুন আমি সবগুলো রেডি করে নিয়েছি। প্রথমে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম্ব লাগিয়ে দিতে হবে। এবারে এগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াই পরিমাণ মতো দিয়ে দিলাম সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। পরীক্ষা করার জন্য একটুখানি আলু মাখা দিয়ে দিয়েছি। দেখুন এটা খুব সুন্দরভাবে ভেসে উঠেছে, তার মানে একদম পারফেক্টভাবে তেল গরম হয়ে গেছে। এবারে একটা একটা করে ললিপপ গরম তেলে ছেড়ে দিতে হবে। আর খুব সুন্দরভাবে এটা কিন্তু ভাজা হয়। গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই রেখে তেল গরম করে তারপর মিডিয়ামে করে দেবেন। আস্তে আস্তে এগুলোকে উল্টে পাল্টে সব সাইডেই গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। খুব সুন্দর খেতে হয়, দেখতে তো দারুণ। দেখা মাত্রই মন ভরে যাবে। এইভাবে যদি এত সুন্দর কিউটভাবে যদি কোনো খাবার পরিবেশন করা হয়, দেখেই মন ভরে যায়। তারপরে তো খাবার পালা। দেখুন কত সুন্দর রং হয়েছে। এইভাবে উল্টে পাল্টে ঘুরিয়ে ঘুরিয়ে সব সাইডেই সুন্দর করে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। খুব সুন্দর গোল্ডেন কালার করে ভেজে নিলাম। এখন তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিতে হবে। আমি একটি ছাঁকনার সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিলাম। আমি সবগুলো ললিপপ দুবারে ভেজে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কেমন হয়েছে, আমার আর বলার অপেক্ষা রাখে না। ভীষণ মুচমুচে হয়, না খেলে বিশ্বাস করতে পারবেন না এটা কতটা মজার। আর কতটা মুচমুচে হয় সেটাও আপনারা এর আওয়াজ শুনেই বুঝতে পারবেন। এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন, আমার আরও সব নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটি কিন্তু অবশ্যই ফলো করে রাখতে হবে। যদি এখনও না করে থাকেন আজই পেজটি ফলো করে রাখুন। আর বন্ধুরা এই ললিপপগুলো গ্রিন চাটনি বা টমেটো সস দিয়ে খেলে কিন্তু দারুণ লাগবে। শুধু চিকেন দিয়ে তৈরি নয় বলে চিকেনের টেস্টটা পাওয়া যাবে না, কিন্তু এই ললিপপগুলো খেলে কিন্তু মন ভরে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।